বন্ধুরা, এখানে এই মেয়েটি মুরগিগুলোকে খাবার খাচ্ছিল আর তার বর এই ডিমগুলোকে সংগ্রহ করছিল। ঠিক তখনই সে একটি বিশাল বড় ডিম দেখতে পেয়ে তার বউকে ডাকতে থাকে আর মেয়েটি ওই ডিমটিকে দেখে অবাক হয়ে যায়। তখনই তারা দুজনে লক্ষ্য করে যে কিছু জন এসে বলছে যে বাজার বন্ধের টাইম হয়ে গেছে, তাই মেয়েটি সেখান থেকে চলে যায়। তখনই ছেলেটি ডিমটি নিয়ে তার বন্ধুদেরকে দেখাতে চলে যায় আর ডিমটি দেখে তার বন্ধুরা ভাবতে শুরু করে দেয় যে এটা কোন মুরগির ডিম হতে পারে যে এত বড়। তখনই তাদের মধ্যে এই ছেলেটি ওই ডিমটিকে ভেঙে দেয় আর তখনই তারা দেখে যে ডিমটির মা তাদেরকে মারার জন্য চলে এসেছে। তাই তারা এমন ভাবে ছুটে আরম্ভ করে যেমন তাদের পেছনে কোনো একটি খেপাকুতা পড়েছে। এরপর তারা এই মোটা ছেলেটির গার্লফ্রেন্ডের বাড়িতে চলে আসে আর তাকে গান শোনাতে আরম্ভ করে দেয়। তখনই মেয়েটির মা বেরিয়ে এসে তার মুখে গোবর ছুঁড়ে দেয়।